جاء إخوة يوسف، يوسف على اسم البايرة أشلوم، وكان في مصر والشام مجاعة كما أخبر يوسف. مشور إبن سريال مدة مجاعة أكيد ربي كتيلو كما أخبر يوسف. جباب يوسف عليه السلام أبوغوتا كرتيلن، وسمع أهل الشام وسمع يعقوب أن في مصر رجلا رحيما. سريا بشي إبن يعقوب عليه السلام شنتبلن أن في مصر رجلا رحيما جميشر المدة أجدن ديالو لوكريتن، وأن في مصر جبادا كريما أبن مشر المدة أجدن دامشيل شمانيت لوكريتن، وهو على خزائن الأرض جيني جميل البهندر دايتروتن. وكان الناس يذهبون إليه ويأخذون الطعام، وأرسل يعقوب أبناءه إلى مصر بالمال ليأتوا بالطعام. وكان الناس يذهبون إليه ومانوشتان نيكوراشتو ويأخذون الطعام من خبر جروهن كورتو، وأرسل يعقوب أبناءه إلى مصر. أبن يعقوب عليه السلام ترتل أدرك مشر لديك فرنكولن بالمال شمبدي ليأتوا بالطعام جات ترى خبر نياشي. وبقي بنيامين عند والده. أبن بنيامين تربيتان نيكور تهيكلن لأن يعقوب كان يحبه جدا. كان يعقوب عليه السلام تاكي كوب بالو باشتن، وما كان يريد أن يبعد عنه. فمن تنسيتنا تارتك تاكي دوري راكتي. وكان يعقوب يخاف عليه. يعقوب عليه السلام تربية باري بوي كورتن كما كان يخاف على يوسف. جبابة يوسف البيه باري بوي كورتن. وتوجه إخوة يوسف إلى يوسف. يوسف البايرة يوسف الديكي أبي مكي هولو، وهم لا يعرفون এবং তারা জানত না আন্নাহু আহুহুম ইউসুফ যে তিনি হচ্ছেন তাদের ভাই ইউসুফ। ওহুম লা ইয়ারিফুন আন্নাহু ইউসুফ আল্লাযী কানা ফিল বাইরি, এবং তারা জানত না যে তিনি হচ্ছেন সেই ইউসুফ যে কূপের মধ্যে ছিল। ওহুম ইয়াজুন্নুনা আন্নাহু কাদ মাতা, তারা ধারণা করেছিল যে ওহুম ইয়াজুন্নুনা আন্নাহু কাদ মাতা, তারা ধারণা করেছিল যে তিনি মারা গেছেন। وكيف لا يموت وقد كان في البير، এবং তিনি কিভাবে মৃত্যুবরণ করবেন না অথচ তিনি কূপের মধ্যে ছিলেন। كان في البير তিনি কূপের মধ্যে ছিলেন। وكانت البئر عميقة এবং কূপটি ছিল গভীর। وكانت البئر في الغابة এবং কূপটি ছিল বনের মধ্যে। وكانت الغابة موحشة এবং বনটি ছিল জনশূন্য। وكان ذلك في الليل এবং তা ছিল রাতের মধ্যে। وكان الليل مظلما এবং রাত ছিল অন্ধকার। وجاء إخوة يوسف এবং ইউসুফের ভাইয়েরা আসলো। فدخلوا عليه এবং তারা তার নিকট প্রবেশ করলো। فعرفهم يوسف عليه السلام তাদেরকে চিনতে পারলেন। وهم له منكرون কিন্তু তারা তাকে চিনতে পারলো না। كانوا منكرين ليوسف يوسف عليه السلام তাদের নিকট ইউসুফ আলাইহিস সালাম অপরিচিত ছিলেন। লা ইয়ারিফুনাহু তারা তাকে চিনতে পারেনি। ওয়ালাকিন মা আনকারাহুম ইউসুফ কিন্তু ইউসুফের নিকট তারা অপরিচিত ছিল না। বাল আরাফাহুম বরং তিনি তাদেরকে চিনতে পারলেন। আরাফা ইউসুফু ইউসুফ জানতে পারলেন। আন্না হাউলাহি হুমুল লাযিনা যে এরা হচ্ছে তারাই। আল্লাযিনা আলকাউ হুজারা তাকে নিক্ষেপ করেছিল ফিল বিহরি কূপের মধ্যে। ওয়ান্না হাউলাহি হুম এবং তারা হচ্ছে তারাই। আল্লাযীনা কানু ইউরিদুনা কাতলাহু যারা তাকে হত্যা করতে চেয়েছিল। ওয়ালাকিন আল্লাহ হাফিজাহু কিন্তু আল্লাহ তাকে রক্ষা করেছেন। ওয়ালাকিন ইউসুফ আলম ইয়াকুল লাহুম শাইআন কিন্তু ইউসুফ আলাইহিস সালাম তাদেরকে কিছু বলেননি। আলম ইয়াফদাহহুম এবং তাদেরকে অসম্মান করেননি। বাইনা ইউসুফ ওয়া ইখওয়াতিহি ইউসুফ এবং তার ভাইদের মধ্যে। ওয়া কাল্লামাহুম ইউসুফ ওয়া ক্বালা লাহুম ইউসুফ তাদের সাথে কথা বললেন। ওয়াকালা লাহুম এবং তাদেরকে বললেন মিন আইনা আনতুম তোমরা কোথা থেকে এসেছো। قالوا ترى بلو من كنعان كنعان تكاسلتي قالت نبلا من أبوكم تمادر بيتك قالوا يعقوب بن إسحاق بن إبراهيم ترى بلو يعقوب بن إسحاق بن إبراهيم قالت نبلا هل لكم أخ آخر تمادر كي أريك باي رويته قالوا ترى بلو نعم ها لنا أخ اسمه بنيامين أمادر أريك باي رويته ترى نامه تسي بنيامين قالت نبلا لماذا لم يأتي معكم كانوا شيء تمادر شاتي عشاني لم يأتي كانوا شيء عشاني معكم في مدرسة. قالوا ترى بلو لأن والدنا لا يتركه كنونا أما در بيتا تاكي چلننا ولا يحب أن يبعد عنه ممتني بوچند وكرننا تارتك دره راكت. قال تني بلن لأي شيء لا يتركه كن جني شرجنو تني تاكي چلننا هل هو ولد صغير جدا شكي كوب چوتو چلے. قالوا ترى بلو لا نا
ولكن كان له أخ اسمه يوسف برون তার একটি ভাই ছিল, নাম হচ্ছে ইউসুফ। ذهب معنا, সে আমাদের সাথে একবার গিয়েছিল। وذهبنا نستبق وتركنا يوسف, এবং আমরা প্রতিযোগিতা করতে গিয়েছিলাম এবং ইউসুফকে রেখে গিয়েছিলাম। عند متاعنا, আমাদের সামগ্রীর নিকট, فأكله الذئب, তাই নেকড়ে তাকে খেয়ে ফেলেছে। وضحك يوسف في نفسه, এবং ইউসুফ আলাইহিস সালাম মনে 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 হাসলেন। ولكن لم يقل شيئا, কিন্তু কিছু বলেননি। واشتاق يوسف الى اخيه بنيامين, এবং ইউসুফ আলাইহিস সালাম তার ভাই বিনিয়ামিনের ব্যাপারে আগ্রহী হলেন। وأراد الله أن يمتحن يعقوب مرة ثانية. এবং আল্লাহ তাআলা চাইলেন ইয়াকুব আলাইহিস সালামকে দ্বিতীয়বার পরীক্ষা করতে। فأمر لهم يوسف بالطعام, তাই ইউসুফ আলাইহিস সালাম খাবার নিয়ে যাওয়ার ব্যাপারে তাদেরকে আদেশ দিলেন। وقال لهم, এবং তাদেরকে বললেন, أوتوني بأخ لكم من أبيكم, তোমরা তোমাদের তোমাদের ভাইকে নিয়ে তোমাদের পিতা থেকে তোমাদের ভাইকে নিয়ে আমার নিকট আসো। ওয়ালা তাজিদুনা তুআমান ইযা লাম তাতু বিহি, যদি তোমরা তাকে নিয়ে না আসো তাহলে তোমরা খাবার পাবে না। আমার ইউসুফ বিমালিহিম, এবং ইউসুফ তাদের সম্পদের ব্যাপারে আদেশ দিলেন। তাউদিহা ফি মাতাইহিম, অতঃপর তা তাদের সামগ্রীর মধ্যে রাখা হলো। বাইনা ইয়াকুবা ওয়া আবনাইহি, ইয়াকুব এবং তার ছেলেদের মধ্যে। ورجعوا إلى أبيهم, এবং তারা তাদের পিতার নিকট ফিরল। وأخبروه بالخبر, এবং তারা তাকে সংবাদটি জানালো। وقالوا له, এবং তারা তাকে বলল, أرسل معنا أخانا, আমাদের সাথে আমাদের ভাইকে প্রেরণ করুন। وإلا نتوبا لا نجد خيرا عند العزيز, আমরা মন্ত্রীর নিকট ভালো কিছু পাব না। وطلبوا من يعقوب بنيامين, এবং তারা ইয়াকুব আলাইহিস সালামের নিকট বিনিয়ামিনকে চাইল। وقالوا, এবং তারা তাকে বলল, وإنا له لحافظون, আমরা তাকে রক্ষা করব। قال يعقوب, ইয়াকুব আলাইহিস সালাম বললেন, هل آمنكم عليه, আমি কি তোমাদের নিকট তার ব্যাপারে নিরাপদ থাকবো? কামা ইল্লা কামা আমিনতুকুম আলা আখিহি মিন ক্বাবলু, ইতিপূর্বে তার ভাইয়ের ব্যাপারে যেভাবে আমি তোমাদের নিকট নিরাপদ থেকেছিলাম। هل نسيتم قصة يوسف, তোমরা কি ইউসুফের ঘটনা ভুলে গেছো? اتحفظون بنيامين كما حفظتم يوسف, তোমরা কি বিনিয়ামিনের রক্ষা করবে যেভাবে ইউসুফকে রক্ষা করেছিলে? আল্লাহ খাইরুন হাফিজুন ওয়া হুয়া আরহামুর রাহিমিন, তাই আল্লাহ হচ্ছেন উত্তম হেফাজতকারী এবং তিনি রহমান দয়ালুদের দয়ালু। ওয়াজাদু মা লাহুম ফি মাতাইহিম, এবং তারা তাদের সম্পদ সামগ্রী তাদের সামগ্রীর মধ্যে পেল। ফাকালু লি আবিহিম, তাই তারা তাদের পিতাকে বলল, ইন্নাল আজিজা রাজুলুন কারীমুন, নিশ্চয় মন্ত্রী একজন সম্মানিত লোক। قد رد مالنا ولم يأخذ منا ثمنا, তিনি আমাদের সম্পদ ফিরিয়ে দিয়েছেন এবং আমাদের থেকে কোনো মূল্য গ্রহণ করেননি। আরসিল মাহানা বিনিয়ামিনা, বিনিয়ামিনকে আমাদের সাথে প্রেরণ করুন। নাখুজ হাক্কহু আইদান, আমরা তার অধিকার গ্রহণ করব। ওয়ালা লাহুম ইয়াকুবু, ইয়াকুব আলাইহিস সালাম তাদেরকে বললেন, লান উরসিলহু মাআকুম, আমি তাকে তোমাদের সাথে প্রেরণ করব না। হাত্তা তো আহিদুল্লাহ, যতক্ষণ না তোমরা আল্লাহর নিকট ওয়াদা করছো, আন্নাকুম তার জয় নবী, যে তোমরা তাকে নিয়ে ফিরে আসবে। এল আন তুগলাবু আলা আমরিকুম, নতুবা তোমরা তোমাদের কাজের জন্য লজ্জিত হবে। ওয়াহাদুল্লাহ, এবং তারা আল্লাহর নিকট ওয়াদা করলো। ওকাল ইয়াকুব, এবং ইয়াকুব আলাইহিস সালাম বললেন, আল্লাহ আলা মা নাকুল ওয়াকিল, আমরা যা বলছি তার ব্যাপারে আল্লাহ হচ্ছেন অভিভাবক। وقال يعقوب لبنيه, ابن يعقوب عليه السلام ترشن تندر كبولا, يا بني يا هي شنتن را لا تدخلوا من باب واحد, تمرا اك درجة دي بفش كورونا, وادخلوا من ابواب متفرقة, بين بين درجة دي بفش كوربي. بنيامين عند يوسف, يوسف عليه السلام النكور بنيامين, ودخل الاخوة من ابواب متفرقة, بين بين درجة دي بايرا بفش كورلو, كما امرهم ابوهم, جيمون تدير بيتا اتش كورتشلن. ووصلوا إلى يوسف, إبن ترى يوسف النكور بوصلوا. ولما رأى يوسف بنيامين, يوسف عليه السلام جهن بنيامين كده اكتبلن, فرح جدا كوب بشي عرندي تهولن, وأنزله في بيته, إبن تاك تر غوري بررن كولن. وقال يوسف لبنيامين, يوسف بنيامين كبولن, إني أنا أخوك أمي تمار بهاي, واتما أني بنيامين, إبن بنيامين رشن تلاب كولن. ولقي يوسف بنيامين بعد زمن طويل, إبن يوسف عليه السلام بنيامين شتي দীর্ঘকাল পর সাক্ষাৎ করলেন। ফাযাকারা উম্মাহু,
অতঃপর তার মাকে স্মরণ করলেন, আবাহু এবং তার পিতাকে, ওয়াদাকার আবাইতাহু ওয়াদাকার সিগারাহু এবং তার গড় এবং তার বাল্যকালকে স্মরণ করলেন। আরাদা ইউসুফ আন ইয়াবকা ইনদাহু বিনিয়ামিন, ইউসুফ আলাইহিস সালাম চাইলেন যে বিনিয়ামিন তার নিকট থাকুক। ইয়ারাহু কুল্লা ইয়াউমিন, তাকে প্রতিদিন দেখবেন, ওয়াইকাল্লিমুহু তার সাথে কথা বলবেন, ওয়াইসআলুহু আন বাইতিহি এবং গড় সম্পর্কে তার নিকট বিভিন্ন জিজ্ঞাসা করবেন। ওয়ালাকিন কাইফা সাবিলু ইলা যালিকা, কিন্তু এটি কিভাবে সম্ভব? ওবিনিয়ামিন রাজউন গাদান ইলা কানাআন, অথচ বিনিয়ামিন আগামীকাল কানাআনের দিকে ফিরছেন। ওকাইফা সাবিলু ইলা যালিকা, এটি কিভাবে সম্ভব? ওয়াল ইখওয়াতু আহদুল্লাহ, অথচ বাইরা আল্লাহর নিকট ওয়াদা করেছে, আলা যে আন ইয়ারজিউ বিহি মাআহুম, তাদের সাথে তাকে নিয়ে ফিরবে। ওকাইফা ইউমকিনু লিইউসুফা, ইউসুফের জন্য এটি কিভাবে সম্ভব? আন ইয়াহবিসা বিনিয়ামিন ইনদাহু বিগাইরি সাবাবিন, কোনো কারণ ছাড়াই তার নিকট বিনিয়ামিনকে আটকে রাখতে। ইয়াকুলু আন-নাসু, অথচ মানুষ বলবে, কাদ হাবিসা আল-আজিজ ইনদাহু কানআনিয়ান বিগাইরি সাবাবিন, কোনো কারণ ছাড়াই মন্ত্রী তার নিকট একজন কানআনিকে আটকে রেখেছেন। ইন্না হাযা লাযুলমুন আযীম, নিশ্চয় এটি অনেক বড় জুলুম। ওয়ালাকিন ইউসুফা কানা যাকিয়ান আকিলান, কিন্তু ইউসুফ আলাইহিস সালাম একজন মেধাবী বুদ্ধিমান লোক ছিলেন। কানা ইনদা ইউসুফা ইনাউন সামিরুন, ইউসুফ আলাইহিস সালামের নিকট একটি মূল্যবান পাত্র ছিল। ওখানে ইশরাবু ফিহি, যাতে তিনি পান করতেন। ওয়াদা হাদা আল ইনা ফি মাতাঈ বিনিয়ামিন, এই পাত্রটি তিনি বিনিয়ামিনের সামগ্রীর মধ্যে, মালপত্রের মধ্যে রেখে দিলেন। ওয়াজ্জানা মুয়াজ্জিনুন ইন্নাকুম লাসারিকুন, এবং এলানকারী এলান করলো, ঘোষণা করলো যে তোমরা হচ্ছে চোর। ওয়ালতাফাতিল ইখওয়া, বাইরা তাকালো। ওয়াকালু, এবং তারা বলল, মা আজা তাফকিদুন, তোমরা কি হারিয়েছ? কালু, তারা বলল, নাফিদু সুয়া আল মালিক, আমরা সম্রাটের পাত্র হারিয়েছি। অলিমান যা আবিহি হেমলু বাহিরিন, এবং যে এটি নিয়ে আসবে তার জন্য রয়েছে এক উট পরিমাণ খাবারের বোঝা। কালু, তারা বলল, তাল্লাহি, আল্লাহর কসম, লাকাদ আলিমতুম, তোমরা জানো, মা জি ইনা লিনুফসিদা ফিল আরদি, আমরা জমিনে ফাসাদ করার জন্য আসিনি। ওমা কুন্না সারিকিন, এবং আমরা চুরো নই। قالوا ترى بالله فما جزاؤه إن كنتم كاذبين، لذي تمر متبدي هو تهلا تارو رتدان كي. قالوا ترى بالله جزاؤه تار رتدان هلو ما وجد في رحله فهو جزاؤه، جار أسباب بطر من دفع وجبه شيء هو تشي رتدان. كذلك أنا جزي الظالمين أي بابي أمرا ظالم درك رتدان دي شاستي دي. وخرج الإناء من متاع بنيامين، أم بنيامين شاموغريتك باتروتي بير هلو. فخجل الإخوة بهر لجيت هلو، ولكن قالوا من غير خجل، كنت كنا لجا ترى بلو إن يسرق بنيامين، فدي بنيامين جوري كوري فقد سرق أخ له من قبل، تهلو تربى يوسف إتي بوربي جوري كوري. فسمع يوسف هذا البهتان، يوسف عليه السلام أي أقوبات تشونت فلن، فسكت أو تبور شوب كولن، فلم يغضب رجعني تخلنا. وكان يوسف كريما حليما، ويوسف عليه السلام تلن একজন সম্মানিত এবং সহনশীল লোক। কালু, তিনি বললেন, ইয়া আইয়ুহাল আজিজ, এবং তারা বলল, ইয়া আইয়ুহাল আজিজ, হে মন্ত্রী, ইন্না লাহু আবান শাইখান কাবীরান, নিশ্চয় তার একজন অতি বৃদ্ধ পিতা রয়েছেন। ফাখুজ আহাদানা মাকানা, আপনি তার স্থানে আমাদের একজনকে রেখে দিন। ইন্না নারাকা মিনাল মুহসিনিন, আমরা আপনাকে সৎকর্মশীল হিসেবে দেখি। কালা, তিনি বললেন, মাআযাল্লাহি, আল্লাহর নিকট আমি আশ্রয় চাই। আর না খুদা ইল্লা মা ওয়াজাদনা মাতাআনা ইনদা, আমাদের সামগ্রী যার নিকট পেয়েছি আমরা তাকেই গ্রহণ করব। ইন্না ইযাল লাযালিমুন, নতুবা আমরা জালিম হয়ে যাব। ওয়া হাকাযা বাকিয়া বিনিয়ামিন ইনদা ইউসুফা, এভাবেই বিনিয়ামিন ইউসুফের নিকট থেকে গেলেন। ও ফারিহ আল ইখওয়ানি জামিআন, এবং বাহিরা অনেক বেশি আনন্দিত হল। ইন্না ইউসুফা কানা ওয়াহিদান মুনজু জামানিন ত্বাবিলিন, নিশ্চয় ইউসুফ আলাইহিস সালাম দীর্ঘকাল থেকে একাকী ছিলেন। লা ইয়ারা আহাদান মিন আহলিহি, তিনি তার পরিবারের কাউকে দেখেননি। ওয়াকাদ সাকাল্লাহু ইলাইহি বিনিয়ামিন, এবং আল্লাহ তাআলা তার নিকট বিনিয়ামিনকে নিয়ে এসেছেন। আফালা ইয়াহবিসুহু ইনদাহু ইয়ারাহু ওয়া ইউকাল্লিমুহু, তিনি কি তার নিকট তাকে আটকে রাখতে পারেন না? ইয়ারাহু ওয়া ইউকাল্লিমুহু, তার সাথে তাকে দেখার জন্য এবং তার সাথে কথা বলার জন্য। ওয়া হাল মিনাজ যুলমি, এটি কি জুলুম হবে? أن يقيم أخ عند أخيه باي النكوت تاكتي أبدا كوكورانوي أبدا كوكورانوي.